আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু, আল্লাহ তাআলার সত্তাগত নাম। আর রাহমানু, দয়াময়। আর রাহিমু, দয়াময় বিশেষ দয়ার অধিকারী। আল মালিকু, রাজা বাদশাহ। আল কুদ্দুসু, অতি পাক পবিত্র। আসসালামু, শান্তিময় নিরাপদ। আল মুমিনু, নিরাপত্তাদাতা। আল মুহাইমিনু, নিগাহবান রক্ষক। আল আজিজু, প্রভাবশালী। আল জাব্বারু, শক্তি প্রয়োগে সংশোধনকারী। আল মুতাকাব্বিরু, অহংকারের অধিকারী। আল খালিকু, স্রষ্টা। আল বারিউ, ত্রুটিহীন স্রষ্টা। আল মুসাউইরু, প্রকল্পক বা নকশাকারক। আল গাফফারু, অতি ক্ষমাশীল। আল কাহ্হারু, সব বস্তু যার ক্ষমতাধীনে। আল ওয়াহ্হাবু, অতিশয় দাতা যার দান অবারিত। আর রাজ্জাকু, রিজিক দাতা। আল ফাত্তাহু, সৃষ্টির মীমাংসাকারী। আল আলিমু, সর্বজ্ঞাতা। আল কাবিদু, রিজিক ইত্যাদি সংশোধনকারী। আল বাসিতু, উদার সম্প্রসারণকারী। আল খাফিজু, পতনকারী। আর রাফিউ, উন্নতি প্রদানকারী। আল মুইজ্জু, সম্মানে পূর্ণতা দানকারী। আল মুজিল্লু, অপমান অপদস্থকারী।